অনেকের জন্য ঘুমানো খুব কঠিন হয়ে যায় যখন তার পাশের মানুষটি ঘুমের মাঝে নাক ডেকে চলে। যে নাকটাকে সে বোঝে না, আশেপাশের মানুষরা তো তা উপলব্ধি করতেই পারে। কিন্তু মানুষ নাক ডাকে কেন? আমরা যখন ঘুমাই, আমাদের গলার পেশি শিথিল হয়ে যায়। ফলাফলস্বরূপ বাতাস আসা যাওয়ার পথ চিকন হয়ে যায়। যখন আমাদের মুখের উপরের অংশ, জিহ্বা, নাকের বিভিন্ন অংশ এবং জিহ্বার তল বেশি শিথিল হয়ে যায়, তা মুখে বাতাস আসা যাওয়ার পথ বন্ধ করে দেয়। শরীর স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে চাইলে মানুষের গলায় অতিরিক্ত বাতাসের চাপ গলার আশেপাশে মসৃণ টিস্যুকে প্রকম্পিত করে। বাতাস যাতায়াতের পথ যত চিকন হয়, তার নাক ডাকার শব্দ হয় তত তীব্র। ছেলে হোক বা মেয়ে, কিছু কিছু কারণে নাক ডাকার পরিমাণ বেড়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে মাংসপেশি শিথিল হয়ে পড়ে, তাই নাক ডাকার হার বেড়ে যায়। একইভাবে ওজন বেশি হলে তা গলায় ফ্যাটি টিস্যু বাড়িয়ে দেয়, যা বাতাসের যাতায়াতের পথকে আরো শুরু করে দেয়। ফলে যাদের ওজন বেশি, তারা নাক ডাকে বেশি। এমনকি ঘুমানোর ভঙ্গির উপর নাক ডাকার হার নির্ভর করে। উপর হয়ে শুয়ে ঘুমালে বাতাস বেশি বাধাপ্রাপ্ত হয়, ফলে নাক ডাকা বেশি হয়। দেখা যায় মেয়েদের চেয়ে ছেলেরা বেশি নাক ডাকে। এর পেছনে নানা ধরনের ব্যাখ্যা রয়েছে। ছেলেদের গলার জায়গা তুলনামূলকভাবে বেশি, ফলে জিহ্বা শিথিল হয়ে গলার ফাঁকা জায়গায় ঝুলে পড়লে বাতাসের আসা যাওয়ার পথ শুরু হয়, কিন্তু বন্ধ হয়ে যায় না। মেয়েদের ক্ষেত্রে সেই জায়গা অনেক ছোট, তাই যখন জিহ্বা শিথিল হয়ে ঝুলে পড়ে, তা বাতাস আসা যাওয়ার প্রায় সম্পূর্ণ পথে বন্ধ করে দেয়। ফলে মেয়েদের ঘুম ভেঙে যায় এবং জেগে ওঠে, তাই তারা আর নাক ডাকে না।